সচক্ষে দেখলাম সেনাপতি, তোমার কথাই সত্যি, এই কলঙ্কিনীর ঘা ধরে প্রাসাদের বার করে দাও। মেহেরবান, এত বড় কলঙ্ক আমি সইতে পারছি না, তুমি আমার উপর গজব নাজিল করো। যাবার বেলায় প্রণাম জানাই তোমার দুটি পায়ে, তোমার দুটি পায়ে মালা মালা, তুমি সত্যি সত্যি চলে গেলে। হ্যাঁ স্বামী,
নিশ্চয়ই যাবে। আমিও ছায়ার মতো তোমার পিছনে অনুসরণ করব। কারণ তুমি হয়তো জানো না, আমার জীবন সঙ্গিনী করার জন্য আমি তোমার স্বামীর মুখ থেকে আমি তোমায় সরিয়ে দিলাম। ঠাকুর, এই কি তোমার নিয়তির পরিহাস? এই কি ভালোবাসার প্রতিদান? ভিখারির মেয়ে খনিকের জন্য করলে রাজরানী, আবার আবার কেন বা করলে আমার বনচারিণী? আজ আজ তিন দিন অনাহারে অনাহারে দিন কাটছে তৃষ্ণায়, তৃষ্ণায় গলাটা আমার ভেজে যাচ্ছে। তুমি ভুলে দাও ঠাকুর, আমি কি করবো, কোথায় যাব? তুমি আমায় বলে দাও ঠাকুর, তুমি আমায় বলে দাও। অচিন দেশে চলে তবে আরো অনেক পরে, হাজারো দুঃখের মাঝেই তো সুখের জন্ম হয়। তপস্যা কর, সুখ পাবে। বাবু, কিন্তু কবে, কিন্তু কবে বিধাতা তোমার এই সবুজ পৃথিবীতে একটু জলও পর্যন্ত শুকিয়ে গেছে? পৃথিবী তোমার এই শ্যামল মাটিতে হায়, পৃথিবী তোমার এই শ্যামল মাটিতে হায়, কেন এত মানুষ করে আর নেই।
পাবি, পাবি সুন্দরী পাবি, নিশ্চয়ই পাবি। কারণ আমি তোমাকে সকল বিপদ থেকে বাঁচিয়ে রাখবো। কে কে তুমি? তোমার জীবনে ধূমকেতু সেনাপতি চক্রসেন। ওগো ঠাকুর, যার চক্রান্তে আজ আমি নির্বাসিতা, সেই শয়তান, সেই শয়তান আমার বাবার পিছু নিয়েছি। তুমি তুমি কি নেই দয়াময়? তোমাদের দয়াময় আছে, তবে সে কোথায় জানো? সে আমার লোহার কারাগারে বন্দি। এবার এসো এসো, তোমার এই সুন্দর দেহটাকে এইবার আমি বন্দি করে রাখবো আমার এই বুকে মাঝে। হ্যাঁ বাবা। তো
তো দুঃখ করিস নাই বেটি, এখন থেকে তুই আমার ঠিলাই থাকবি। আর আর যদি কই দিন কই দুশ্মন তোকে লিয়ে তোর ইচ্ছুত লিয়ে এই চৌতি করতে আসে তাহলে মরণ বোমা সপোত করে আমি বলছে সে সালার জান আমি খতম করিয়ে দিবে। বাবা চল চল বেটি, তু আমার দেহাই চল। তবে তুমি তাই চলো বাবা। বলো না এত চেষ্টা করেও সুন্দরী মালাকে আমি ভোগ করতে পারলাম না। শয়তানের বাচ্চা জঙ্গলে সত্তা এসে বসো বসা জীবন বাজি রইল মালাকে আমি একদিন না একদিন ভোগ করবই। তবে আমার নাম সেনাপতি চক্রসেনী। রাজা বিজয় সেনের ঔরস জাত সন্তান, ভূমিষ্ঠ হলো জঙ্গলি সর্দারের ঘরে। কত আদর করে মালা তার মেয়ে নাম রাখলো মুক্তা। দিন যায় মাস আসে, মাসের পর বছর, ধীরে ধীরে মুক্তার দেহে এলো যৌবনের জোয়ান। যৌবনের জ্বালায় বুঝি আজ মুক্তা হাতে তীর ধনুক নিয়ে ছুটে বেড়ায় ওই চঞ্চল হরিণীর পিছু পিছু। মা বারবার আমাকে নিষেধ করে শিকারে বেরোতে, কিন্তু জানি না বারবার কেন যে টেনে আনি, মনে হয় জানি না আজ কেন এত Thank you.
করিন আমার দিকে ছুটে আসছে না না আমি ওকে পালাতে দেব না এই আমি ওকে লক্ষ্য করে তীর ছুঁলাম হরিণটা তীর খেয়ে ঝোপের আড়ালে লুকিয়ে বলল যাই ছুটে গিয়ে দেখি হরিণটা কোন দিকে যায় বাপরে বাপ আমি মেয়ে ছেলে এমনি তো হরিণটা এত দূর থেকে কি টেনে নিয়ে যাওয়া সম্ভব এই মেয়েটা তুমি আমার শিকারে পালিয়ে যাচ্ছ কেন তোমার শিকার নিশ্চয় দেখতে পেলে না আমার তীরের আঘাতে ও কেমন মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল তোমার আমার শিকারটা নিয়ে জঙ্গলের মাঝে পালিয়ে গিয়ে আবার হাসি হচ্ছে কেমন শিকারি রে দেখতে পাচ্ছ না এটা আমার না তোমার তার মানে মানেটা হরিণের গায়ে থেকে তীরটা খুললেই বুঝতে পারবে কই দেখি এ কি এ যে নাম লেখা মুক্তা এবার বিশ্বাস হলো তো শিকারটা তোমার না আমার তাহলে আমার তীরটা গেল কোথায় উড়ে গেছে মুক্তা পাবে মুক্তা আমি শুধু তোমার জন্য তোমাকে দেখার জন্য শিকারির ছলে আমি বারবার এই বনে আসব বন্ধু শুধু আমার মুক্তা রানীর সাথে দেখা করতে এখন আমি আসি মুক্তা আবার দেখা হবে কেমন বন্ধু বন্ধু আমার দেখা দিয়ে মরিচিকার মতো মিলিয়ে গেল ভগবান আর
আর কেউ দেখা পাবো আমি? মুক্তি তুমি পাবে রাজা, তুমি আজ নয়, যেদিন তুমি আমার প্রস্তাবে রাজি হবে সেই দিন। মনে রেখো, একদিকে তোমার প্রাণ, অন্যদিকে তোমার রাজ্য। কি ভুল আমি করেছি, বালাকে কলঙ্কি সাজিয়ে বনবাস পাঠিয়েছিলাম। সেদিন মুল্লুক্ষ আমাকে বারবার একটা কথা বলেছিলেন, আজ যে ভুল আপনি করছেন এর অনুশোচনা আপনাকে একদিন করতেই হবে, এর অনুশোচনা আপনাকে একদিন করতেই হবে। মুক্তা মুক্তা মুক্তা, যেমনি তার নাম তেমনি তার রূপ। দেখে মনে হচ্ছিল ওই আকাশ ভরা মেঘের মাঝে এক ঝলক বিদ্যুৎ। তার রূপ যে আমাকে পাগল করে দিয়েছে, যেমন করেই হোক তার সন্ধান যে আমাকে করতেই হবে, তাকে যে আমাকে খুঁজে বের করতেই হবে। আরে ও রে কোথায় রে আমার প্রাণের পিয়া, একবার দেখা দে।
কিন্তু একই তোমার চেহারা হয়েছে তোমার জন্য মুক্তা তোমার ওই কাজল টানা নয়ন দুটি আমাকে যে পাগল করেছে তাই সব কিছু উপেক্ষা করে তোমার কাছে আমি ছুটে এসেছি কেন জানো কেন কুমার তোমায় কি ভুলতে পারি সুন্দরী আর পারিনি বলেই তো আবার এই জঙ্গলের মাঝে তোমার কাছে ছুটে এসেছি আমি এসো এসো মালা আমার বুকে এসো আমি মালা নই আমি তার মেয়ে মুক্তা কিন্তু তুমি কে শয়তান ওই যে বললে শয়তান ও তাহলে তুমি কি মালার মেয়ে মুক্ত যেন মুক্ত ঈশ্বরের কি করোনা মালার পরিবর্তে আমার সামনে এসে দাঁড়িয়েছে তার মেয়ে মুক্তা চিনক না পেলেও তার ভিতরে মুক্ত তো আমি পেয়েছি এসো তাই তোমাকে সব কথা বুঝিয়ে বলতে হচ্ছে তোমার মা হলে অবশ্য এতক্ষণে তুমি সব বুঝতে পেরেছ আর বুঝতে যখন পেরেছো কি বলবো এখান থেকে যাবেন কিনা যাবো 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 নিশ্চয়ই যাবো হ্যাঁ তুমি আমার হাত না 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 বয়স বয়স আমার বেশি নয় তবে তোমার বাবার চাইতে বড় জোর 2-10 বছরের বড় হও এই তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে তোমার যেতে কোনো আপত্তি নেই কি করে
বুঝি লাউয়ের ঢোকার মতো বেড়ে উঠা তোমার এই সুন্দর দেহটা কি নিয়ে আমি একটু বনের মাঝে একটু রসকিলি করতে চাই। রাগলে তো তোমায় খুব সুন্দর দেখাচ্ছে, আর সুন্দর দেখাবে আরো সুন্দর দেখাবে যখন তুমি আমি দুজনে দুজনে বনের মাঝে একেবারে এক হয়ে যাব। এই চক্র সেনের হাত থেকে আজ তোমাকে কেউ রক্ষা করতে আসবে না, কেউ নেই কেউ নেই তোমাকে রক্ষা করবার। তুই চক্রসেনের মুখের গ্রাস তুই কেড়ে নিতে চাস, তোর সাহস তো কম নয়? তোমার স্বেচ্ছাচারিতাই আমার সাহস বাড়িয়ে দিয়েছে, বলো কেন এর হাত ধরেছ? কি অপরাধ করেছে এই মেয়েটা? এর জবাব মুখে নইলে ফুচকে ছোড়া দিব আমার এই হাতিয়ারে। তবে আয় রে শয়তান, আমিও নিরস্ত্র নয়। শয়তানটা পালিয়ে গেল কিন্তু কিন্তু মুক্তা তুমি এখানে? তোমার জন্য অপেক্ষা করছিলাম সাগর, কোথা থেকে ছুটে এলো ওই শয়তানটা এসে? সে কথা থাক মুক্তা, আমার দেরি হওয়ার জন্য আমি ক্ষমা পাচ্ছি। কথা দাও কথা দাও কুমার, আমাকে ছেড়ে আর কখনো তুমি দূরে দূরে থাকবে না? কথা দিচ্ছি মুক্তা, তোমাকে রেখে আর আমি কখনো দূরে থাকবো না মুক্তা, কখনো দূরে থাকবো না। Oh,
মুক্তা এ মুক্তা বেটি একি রে এই কোন আছে রে দাদু এ হচ্ছে রূপনগরের যুবরাজ সাগর সেন এর সঙ্গে আমার নাই নাই মুক্তা নাই রাজা ছেলের সাথে তোর তোর শাদি হবে নাই এ শয়তান আছে নিমুখারাম আছে রাজা লোকেরা আমার দেখি মালাকে বনবাসে দিয়েছে তোদের কপাল ভাঙাইছে এরা করেছে তোদের পুত্রের ভিখারি তাই আমি জিন্দা থাকতে রাজা ছেলের সাথে তোকে অস্নায় করতে দিব নাই সদা শয়তানের বাচ্চা আমি তোর বুকে তার পিঠাই দিব পায়ে ধরি আমি কি আমার জীবনে মুক্তাকে পাবো না? কোনদিন কি পাবো না? এ কি তোমার মিঠুর পরিহার? বিধি গো আমার হৃদয়ে দিলে শুধু ব্যথা, বিধি গো আমার হৃদয়ে দিলে বিধি গো আমার হৃদয়ে দিলে
মুক্তা। জয় রূপনগরে, জয় রূপনগরে। এগো সাত রূপনগর আজ আমার আত্মসমর্পণ করতে আসছে। আমার আমার সাগর মাটি সম্ভব নয়, সেই নগর লক্ষ্মী প্রহরী সেবায় শাস্ত্রে ছুটে যাও। রূপনগরী রাজার নাম চিরতরে মুছে দাও পৃথিবীর মুখ থেকে, লালে লাল করে দাও শ্যামল গড়ির মাটি। তার আগে তুই মার শয়তান। সাগর সাগর, আমি আমি আজ মৃত্যু পথযাত্রী, জীবন ভোর অনেক পাপ আমি করেছি, তাই তাই মৃত্যুর পূর্বে আমি আমি আমার পাপের কিছুটা প্রায়শ্চিত্ত করে যেতে চাই। ওখানে দাঁড়িয়ে আমি কারাগারে নৃশংসভাবে হত্যা করেছি, মৃত্যুর পূর্বে তোর পিতা বলে গিয়েছিল মালার করবে সন্তান কি দেখার জন্য, কিন্তু আমি তাকে সে সুযোগ দেইনি। তোর ভালোবাসার পাত্র সূর্য কুমারের সঙ্গে আমি আমি তোদের এক করে দিতে চাই। এসো এসো সাগর কুমার, আজ থেকে মুক্তকে আমি তোমার হাতে